নমস্কার, সুপ্রভাত। আপনারা দেখছেন রিপাবলিক বাংলা। আপনাদের সঙ্গে আমি মীনাক্ষী। আর শুরুতেই নজর রাখবো ভূমিকম্পের খবরে আর্জেন্টিনার দিকে, কারণ আর্জেন্টিনায় ভয়াবহ ভূমিকম্প। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 6.5। যাহা জানা যাচ্ছে, ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে আর্জেন্টিনা এবং রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 6.5। কেঁপে উঠেছে আর্জেন্টিনার সান অ্যান্টোনিও দে লস কবরেজ। আমরা জানি কিছুদিন আগেও আর্জেন্টিনাতে কম্পন অনুভূত হয়েছিল এবং এই কম্পন ফের আবার আর্জেন্টিনার মানুষকে আতঙ্কে রেখেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর পাওয়া যাচ্ছে, যেহেতু রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা অনেকটাই, সে কারণে মনে করা হচ্ছে যে এই মুহূর্তে যারা আর্জেন্টিনার বাসিন্দারা রয়েছেন, পরবর্তীকালে যে জায়গায় এই ভূমিকম্প হয়েছে, আফটার শকের সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং যা জানা যাচ্ছে, সান অ্যান্টোনিও দে লস কবরেজে যে স্থানীয় বাসিন্দারা, তারা রাস্তায় নেমে পড়েছেন এবং সেখানে তারা এই ভূমিকম্পের সময় রাস্তায় বেরিয়ে পড়েছিলেন। এবং যা এই মুহূর্তে খবর, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা যেহেতু 6.5, তাই এই মুহূর্তে নজর রাখা হচ্ছে পরবর্তীকালে আফটার শক হয় কিনা। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা যায়নি, হতাহতের কোনো খবর নেই। 84 কিলোমিটার সান অ্যান্টোনিও দে লস কবরেজ থেকে 84 কিলোমিটার দূরত্বে এই যে কম্পন, তার কম্পনের উৎসস্থল। এবং যা এই মুহূর্তে খবর, আর্জেন্টিনার ভয়াবহ ভূমিকম্পের ফলে যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন ওই এলাকার, তাদেরকে বলা হয়েছে, সতর্কতা জারি করা হয়েছে এবং বলা হয়েছে তারা যেন পরিস্থিতির দিকে নজর রাখেন, যেহেতু আফটার শকের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যে আর্জেন্টিনা প্রতি গোটা দেশের, গোটা বিশ্বের নজর থাকে, যে আর্জেন্টিনা একেবারে বলা হয় যে ফুটবলের দেশ, এবং সেই ফুটবলের দেশে ফের ভূমিকম্প কেঁপে উঠলো। দেখুন, একটি দোকানের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে কিভাবে জিনিসপত্র যেগুলো সাজানো ছিল সেগুলো পড়ে যাচ্ছে হুড়মুড় করে। যেহেতু আপনাদের জানাচ্ছিলাম যে 6.5 রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা অনেকটাই, প্রথম ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে আর্জেন্টিনার ভূমিকম্পের, যেটা আপনাদের জানাচ্ছি যে 84 কিলোমিটার দূরে আর্জেন্টিনার সান অ্যান্টোনিও দে লস কবরেজ থেকে ভূমিকম্পের উৎসস্থল 84 কিলোমিটার উত্তর পশ্চিমে কম্পন অনুভূত হয়েছে। আর সেই ছবি আপনাদের সামনে এই মুহূর্তে প্রথম ছবি রিপাবলিক বাংলা তুলে ধরছে। আর্জেন্টিনার ভূমিকম্পের ফলে একটি দোকানে সিসিটিভি ফুটেজ থেকে এই ছবি পাওয়া গিয়েছে, যেখানে দেখা যাচ্ছে দোকানের জিনিসপত্র কিভাবে পড়ছে। দেখুন, ভেঙে যাচ্ছে, কাঁচের বোতলে যে জিনিসগুলো রাখা রয়েছে, পানীয় রয়েছে, সেগুলো ভেঙে পড়ছে। এবং কিভাবে যে দোকানের গোটা দোকানটাই কিভাবে কেঁপে উঠেছে। এবং যিনি দাঁড়িয়েছিলেন, একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন, তিনিও কিন্তু নড়ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। যে ছবিটা পুরোটা স্পষ্ট হচ্ছে, বোঝাই যাচ্ছে কম্পনের তীব্রতা কতটা ছিল আর্জেন্টিনার ভূমিকম্পের। মেসির দেশে ভয়াবহ ভূমিকম্প, যেখানে আর্জেন্টিনাকে ফুটবলের দেশ বলা হয়, সেই ফুটবলের দেশ এবার ভূমিকম্পে কেঁপে উঠল। নিরাপদ স্থানে যাওয়ার জন্য ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে, যেখানে আফটার শকের সম্ভাবনা রয়েছে। এবং স্থানীয় বাসিন্দারা ওই এলাকার, তারা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়ে অনেকক্ষণ অপেক্ষা করেন, যেহেতু ভূমিকম্পের পরে আফটার শকের সম্ভাবনা প্রবল এবং যেখানে এই এত তীব্রতা রয়েছে ভূমিকম্পের, সেই কারণেই কিন্তু এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন সান অ্যান্টোনিও দে কবরেজের বাসিন্দারা।